একটা সময় অভিমানরা এমনভাবে জেঁকে বসে যে সে মানুষটার জন্য মন কাঁদে ঠিকই, তবুও তার কাছে আর ফেরা হয় না। সে মানুষটার সাথে যোগাযোগ আর হয় না ঠিকই, তবে তাকে ভুলে যাওয়া কিংবা মন থেকে মুছে ফেলা যায় না কোনোভাবেই, কোনো দিন। হয়তো একটা সময় ব্যাকুলতারা বোবা পঙ্গু হয়ে যায়, কথা কিংবা ডানা মেলে তার আকাশে উড়তে পারে না, বাধা পেয়ে ফিরে ফিরে আসে। নিজের আকাশটা ততদিনে নিজের আর থাকে না, অন্যর দখলে চলে যায়। তবে অনুভূতিরা ঠিকই রয়ে যায়, কোনো এক আমাবস্যার আধার কালো গভীর রাতের জেগে থাকা নিশাচর এক পাখি হয়ে। স্নায়ুতে ধুলো পড়ে জমে থাকা স্মৃতিরা মাথা চাড়া দিয়ে ওঠে। সে রাতে ঘুম নামক প্রশান্তির বস্তুটা দু চোখ জুড়ে আর নেমে আসে না। তবে চোখের নোনা জলগুলো ঝর্ণায় রূপিত হয়। কোনো এক পূর্ণিমার রাতে দূরের আকাশে থালার মতো চাঁদ ওঠে, জ্যোৎস্নায় প্লাবিত হয় চারপাশ। জোনাকিরা এসে কথা কয়, তবে সে রাতে স্মৃতি কথাগুলো সুখের কবিতা না হয়ে দুঃখের কাব্যকথা হয়ে ঝরে। সে রাতে প্রিয় স্মৃতিগুলোই বিষাক্ত তীরে প্রশ্ন ছুঁড়ে ছুঁড়ে দেয়। চোখের কোল ঘেঁষে উজ্জ্বল হাসির ঝিলিকের বদলে নীলিমার নীল রঙের মুখ, অবয়ব জুড়ে চেপে ওঠে বেদনার নীল রেখা। বুকের গহীনে সযত্নে লালিত হৃদয়কে তীক্ষ্ণ ব্যথায় বিষিয়ে তোলে ভালোবাসা নামক অনুভূতিটা। দু চোখে ভেসে ওঠে সেই চিরচেনা প্রিয় মুখ। কানে একটা শব্দই প্রতিধ্বনিত হতে থাকে, তার সেই কণ্ঠস্বরে ভালোবাসি বলেছিল। যে প্রিয় বিশ্বাসঘাতক। কম্পিত দু ঠোঁট চেপে উচ্চারিত হতে থাকে, তবুও ভালোবাসি।